2017 লাস্টের গাড়ি আছে, 16,000 কিলোমিটার চলা। এটার দাম পড়বে। তো হ্যালো গাইস, এখন আপনাদেরকে সব সুপার বাইকগুলোর কাছে নিয়ে যাচ্ছি। তো সুপার বাইকগুলো সামনেই দেখতে পাচ্ছেন, এখন গোডাউনে চলে এসে সুপার বাইক যেখানে রাখা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন যে সুপার বাইকগুলো কি কি আছে। R15 রয়েছে, বিভিন্ন মডেলের R15 রয়েছে, ওল্ড থেকে নিউ মডেল, হন্ডার সুপার বাইকও রয়েছে এবং নিনজা, কাওয়াসাকি নিনজার বাইক রয়েছে, আর 10R রয়েছে এবং জাভার সুপার বাইক রয়েছে, তোমার 9029-এর বাইক রয়েছে এবং থামসাম রয়েছে, এদিকে নিনজা রয়েছে, এদিকে বেলিনি রয়েছে এবং আরও অনেক ধরনের বাইক রয়েছে। এখানে বেলিনি রয়েছে, এইখানে রয়েছে আপনাদের কাওয়াসাকির একখানা মডেল রয়েছে, এই মডেলটা অ্যাকচুয়ালি আমি জানি না, দাদারা বলবে। এবং এইখানে রয়েছে আর একটা নিনজার কাওয়াসাকির বাইক রয়েছে, সবই সুপার বাইক, ঠিক আছে গাইস। সো গাইস, এখন আমরা চলে যাচ্ছি সব সুপার বাইকের দিকে। একটা বাইক মানে কি বলবো গাইস, আপনারা প্রাইসও দেখতে পাবেন আর বাইকের কন্ডিশন তো আমার কাছে খুবই ভালো লাগছে এবং প্রাইসগুলো আমরা শুধু জানবো। এখানে রয়্যাল এনফিল্ডও রয়েছে, কাওয়াসাকি জেড রয়েছে, Z9 রয়েছে। তো দাদা প্রথমে কোনটার দিকে যাওয়া যায়? স্টার্টিং করলে স্টার্টিং রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350 শুরু করি। তাহলে চলো, তাহলে রয়্যাল এনফিল্ডটা প্রাইস কি আছে? এটা ক্লাসিক 350 2018-এর গাড়ি। এটা চলা আছে 8,000 কিলোমিটার চলা আছে। এটার দাম পড়বে 1,35,000 টাকা। নেক্সট কি গাড়ি আছে দাদা? এরপরে আছে কাওয়াসাকি Z900 2019-এর লাস্টের গাড়ি, 7,000 কিলোমিটার চলা আছে। এটার দাম পড়বে 7.5 লাখ টাকা। গাইস, এখানে যতগুলো গাড়ি দেখছেন সবই কিন্তু কাগজপত্র একদম জেনুইন কাগজপত্র রয়েছে, কোনো প্রবলেম নেই। আপনারা চোখ বন্ধ করে দাস মোটরে আসতে পারেন এবং গাড়ি পারচেস করতে পারেন খুবই কম প্রাইসে এবং দুর্গাপুজোর মনে হচ্ছে স্পেশাল অফার হচ্ছে, দাদা দিচ্ছে। আর সুপার বাইকের ওপরে, সব বাইকের ওপরেই আছে। তো আমরা এবার নেক্সটের দিকে চলে যাচ্ছি। নেক্সট কি আছে? নেক্সট আছে ইয়ামাহা R15 ভার্সন 3 BS6 মডেল, 2021-এর লাস্টের গাড়ি। এটা 2,000 কিলোমিটার, এই 2,500 কিলোমিটার চলা আছে। এটার দাম পড়বে 1.5 লাখ টাকা। এবার নেক্সট হন্ডার প্রাইস কি আছে? এটা হন্ডা হাইনেস আছে, এটা 11 মাস বয়স। এটা চলা আছে 4,000 কিলোমিটার চলা আছে। এটার দাম পড়বে 2 লাখ টাকা। দাদা R15 এটা তো হন্ডারটা হয়ে গেল, হন্ডার প্রাইস তো বললেন, এবং R15 এর কি প্রাইস আছে এবং কেমন কন্ডিশন? R15 R15S প্রথম মডেলের আছে। এটা 2017-16 গাড়ি আছে। এটা 15,000 কিলোমিটার চলা আছে। এটার দাম পড়বে 68,000 টাকা। হ্যাঁ।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এরপর আছে কাওয়াসাকি নিনজা 300, এটা 2015-র গাড়ি, 14,000 কিলোমিটার চলা। তার দাম পড়বে 2,10,000 টাকা। হ্যাঁ 300 আছে, 14,000 কিলোমিটার চলা আছে। নেক্সট আছে ইয়ামাহা ভার্সন 4M, এটা 3 মাস বয়স। হ্যাঁ নিউ মডেল R15 ভার্সন 4M যেটা, এটা 3 মাস বয়স, 4,000 কিলোমিটার চলা আছে। এটার দাম পড়বে 1,80,000 টাকা। এরপরেও আছে সেম গাড়ি, কিছু বলার নেই, এখনও নাম্বার প্লেটই হয়নি এটার, দেখতেই তো পাচ্ছ। হ্যাঁ 10-12 দিন বয়স, আর এটা চলা আছে 700 কিলোমিটার চলা আছে। আর এটার দাম পড়বে 1,95,000 টাকা। না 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 না, রেজিস্ট্রেশন হয়ে গেছে। এটা আছে জাভা পেরাক 2021-এর গাড়ি, 3,000 কিলোমিটার চলা আছে। এটার দাম পড়বে 1,75,000 টাকা। এরপর আছে ট্রাম্প স্ট্রিট ট্রিপল 765 সিসি, 2020-র লাস্টের গাড়ি আছে। এটার দাম পড়বে 7,10,000 টাকা। এরপর আছে বেনেলি 300 2016-র গাড়ি, 6,000 কিলোমিটার চলা আছে। এটার দাম পড়বে 1,75,000 টাকা। মানুষ তো তাহলে তো এবার আর নতুন বাইক নেবে না। এখন তোমার বাজাজের গাড়ির কথাই আমি বলছি, সামনে এক্সাম্পল নতুন নিতে গেলে একখানা 125 বাজাজের নিতে করে তোমার 1,30,40 তো পেরিয়ে যায়। হ্যাঁ ওরকমই দাম আছে, 1,25,25 দাম। তো এখন তো তাহলে তো ম্যাক্সিমাম এই সুপার বাইকই তো এখন নিতে পারে সব ভিউয়ার্স এবং যারা আছে, দেখতেই পাচ্ছেন গাইস। তো কত কম প্রাইসের মধ্যে আপনাদেরকে এসব বাইকগুলো দেখাচ্ছি। বেলেনি আছে, কাওয়াসাকি আছে, নিনজা আছে। সো আমরা নেক্সট গাড়ির দিকে যাচ্ছি। কাওয়াসাকি একটা মডেল রয়েছে ব্ল্যাক কালার, ব্ল্যাক এন্ড রেড এর মধ্যে আই থিংক। আর এটা আছে কাওয়াসাকি Z800, 2017-র গাড়ি, 15,000 কিলোমিটার চলা আছে। এটার দাম পড়বে 6,20,000 টাকা। এটা কত সিসির আছে? 800। না, তো আমরা নেক্সটের দিকে যাচ্ছি। আর নেক্সট আছে কাওয়াসাকি নিনজা 650, এটা 2019-এর গাড়ি, এটা চলা আছে 15,000 কিলোমিটার চলা আছে। এটার দাম পড়বে 6,45,000 টাকা, 4,45,000 টাকা। এখন আপনাদেরকে সেই ট্রেনারের গাড়িটার দিকে নিয়ে এসে নিনজা কাওয়াসাকি ট্রেনার। তো ট্রেনারের প্রাইসটা কত কি হয় তার আগে আমি একটু আপনাদের সাউন্ডটা শোনাবো, ঠিক আছে? গাড়িটার সাউন্ডটা শুনবেন কেমন দেখুন। তো প্রাইসটা কি আছে আমি দাদার কাছ থেকে জেনে নিচ্ছি। আর প্লিজ আপনারা এই ভিডিওটা দেখার পরে দাদাদেরকে অবশ্যই ফোন করবেন এবং নিশ্চয়ই জানাবেন যে ভিডিওটা কেমন কি লাগবে এবং প্রাইস সম্বন্ধে কোনো কিছু ডিসকাস যদি করতে হয় যে দাদাদের সাথে, দাদাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা গাইস কল করে নেবেন এবং কোনো রকম কোনো যদি জিজ্ঞেস করার থাকে কিংবা কোনো কিছু যদি গাড়ি সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞেস করতে হয় তো দাদাদেরকে কল করবেন অবশ্যই, দাস মোটরস। তো দাদারা আমি নাম্বারটা আপনাদের স্ক্রিনের উপরে দিয়ে দেবো। তো এবার গাড়ির প্রাইসের দিকে আমি চলে যাচ্ছি। গাড়ির প্রাইসটা কি আছে এবার জেনে নিই দাদার কাছ থেকে। এটা 2017-র লাস্টের গাড়ি আছে, 16,000 কিলোমিটার চলা। এটার দাম পড়বে 10,20,000। এটা নতুনের প্রাইস তো ইউজ প্রাইস রয়েছে।
17-18 লাখ টাকা দাম আছে। 17-18 লাখ টাকা। আই থিঙ্ক আমি যখন ফার্স্ট শুনেছিলাম এটা 19 এরকম দাম ছিল প্রথম যখন লঞ্চ করে গাড়িটা। প্রথমে দাম বেশি থাকার কারণ হচ্ছে এগুলো সব হচ্ছে জাপান থেকে আসতো, আর এখন সব অ্যাসেম্বলি আসছে এখানেই তৈরি হয়। তো গাইস দামটাও আপনারা শুনতে পারলেন যে এত কম বাজেটের মধ্যে, আর বেশি দিনেরও গাড়ি না, বেশি বছরও গাড়ি না। সো গাড়ির আওয়াজটাও শুনতে পারলেন এবং গাড়ির কন্ডিশন তো আপনারা দেখতেই পারছেন যে কি গাড়ি আছে না আছে। আর সবাই তো জানেন এই গাড়িগুলো আপনারা ইউটিউবেও সার্চ করেন নিশ্চয়ই, যে ইউটিউবেও আপনারা দেখেন এসব গাড়ি। সো এরকম কম প্রাইসের মধ্যে একদম কাছাকাছির মধ্যেও আপনারা এই গাড়িগুলো পেয়ে যাবেন। তো গাইস আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটা কেমন লাগলো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অন করে নেবেন। এরকম আমরা নতুনত্ব ভিডিও আবার আনবো, দাদাদের সাথে যোগাযোগ হলো। আবার নেক্সট ভিডিও আসবে অন্য কোনো সুপার গাড়ির ওপরে আসবে। তো আজকে দাদার কাছ থেকে পুরো অ্যাড্রেসটা আমরা জেনে নেবো কোথায় আসতে হবে না হবে। দাদা এইখানে কোনো ভিউয়ার্স যদি আসতে চায় তো কিভাবে আসবে? আমাদের দোকানের নাম দাস মোটরস, অ্যাড্রেস মধ্যমগ্রাম চৌমাথা, কলকাতা 7,129,000, যশোর রোড 109। কোনো রকম আসতে যদি অসুবিধা হয় তাহলে আমাদের ডেসক্রিপশানে নাম্বারটা দেওয়াই থাকবে, নাম্বারে ফোন করে নেবেন, আমরা টোটালি গাইড করে নেব। আর আমাদের এখানে ফিনান্স, এক্সচেঞ্জ সব রকম ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। আর যেটা প্রথমে বলেছিলাম যে অফারটা কি আছে, এখন পুজোর অফার আছে আমাদের, যে কোনো বাইক, স্কুটি সব কিছুর ওপরে একটা করে হেলমেট ফ্রি আছে।